গন্ধপুষ্পতুতিপতনা দেবায় শ্রী শ্রী বিষ্ণুভয় নমো নমঃ। ওম সর্বচিত্ত দাবরাং বাড়ি সর্বদেব সমন্বিতাং ইমাং ঘাটং সমারোহ ইষ্ট দেবগণাং সহ। ওম শ্রী শ্রী সিন্ধু কাবেরী জলে হদিশ্ব সন্নিধিং কুরু। ওম গং গঙ্গে নমো নমঃ। হরি হরি বলো। ওম সৌরাস্য কাশ্যপেয়ং শূদ্রাং সূর্যস্য চতুর্বংলং কৃষ্ণা কৃষ্ণনম্বং বৃহদ্গাতাং গৌরী চতুর্ভুজাং উদ্ধবানাং শূলং ধনুহস্তাং সমাহৃদয় যথাভিত্তাং দেবাং প্রজাপতি প্রতাধিদ্যবনাং। ওম ক্রিং ক্রিং শ্রীং শনিশ্বর দেবায় নমো নমঃ। ওম নীলাঞ্চনং চুরবিসূতং মহাঘোরং ছায়াগর্ভ সম্ভূতং তৎ নমামি শ্রী শ্রী শনিশ্বর দেবায় নমো নমঃ। বন্দিলাম দেবগণ গজানন্দন গৌরী নন্দন ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর তবদুল্য নর। সর্ববিঘ্ন নাশয় তোমার শরণে অগ্রতে তোমার পূজা বন্দিলুজ চরণে। আদিদেব নারায়ণ ক্ষীরেত শয়ন বন্দিলাম ভূমি লুটি তাহার যে চরণ। যাহার হইতেছে সৃষ্টি এই ত্রিভুবন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর দেবগণ চন্দ্র সূর্য গ্রহ তারা বন্দিলু দিকপাল বাসন অরুণ অগ্নি যমরাজ যে কাল ত্রিনয়নী তারার বন্দিলু যে চরণে। দেবতা সরস্বতী লইজ শরণে বন্দিলাম করজরে পথ কমলার। বৃন্দাবনে বন্দিলাম রাধা শক্তি যে আর। শঙ্কনাদ রচিতেছে করিছে যে সন্ধান শনির পাঁচালির কথা পুরাণ যে এখন। শ্রীহরি নামেতে ছিল যে ব্রাহ্মণ করিতে ব্রাহ্মণ সেবা ছিল তার যে মন। দ্বিজ সেবা করি তার নাহি ক্ষমতা ভিক্ষাতে মাত্র ছিল কার্যের দক্ষতা। নিত্য ভিক্ষা করি করে উদার যে পূরণ তাহাতেই দ্বিজ সেবা হয় অনুক্ষণ। বিনা চিন্তা চিন্তার চিনিবার যে নাই কেমনে সে চিন্তামণি চিনিবার যে পায়। অন্তরে সবাই সুখী অন্ন নাহি পেটে তথাপি কৃষ্ণের নাম ভজে এক পেটে। হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ যে হইল হায় রে তার মুখ বিষাদে ভাসিল। হায় রে বিধাতা আজ কি সুখের দিন হরিসেবা নিজ নিচতি যেহীন। যাহক তাহক তবু প্রতিজ্ঞা পালিব এই রূপে ভিক্ষার করি কাল যে কাটাইব। দ্বিজ সেবা করি বিপ্র যাও নিজ মেলে পুত্রের রাখিল নাম সুমঙ্গল বলে। সুমঙ্গল পুত্রের নাম রাখে যে অমঙ্গলে পঞ্চম বস্ত্রে পুত্রে পাঠশালা যে দিল সুমঙ্গল সুবিবয় সম গুণগান
অল্প দিনের মধ্যে সে শিখে সমুদয়। শাস্ত্রে হইল করবে শাস্ত্র আলোচনে, পণ্ডিত বলিয়া তার মানে সর্বজনে। কিন্তু তাহা নয় কিছু লাই যে মতি, সদা চিনতে কিসে পাবো কমলার যে পতি। পিতা মাতা গৃহ আদি সকলে ছাড়িয়া, হরির শরণ নানান দেশে ভূমিতে যে লাগিয়া। আচম্বিত এক স্থানে পায়া যে সমাচার, পিতা মাতা দুজনে ছেড়েছে যে সংসার। হে করে দুঃখের কথা এখনই শুনিব, ধুলাতে পড়ায়া পুত্রে কাঁদিছে যে লাগিল। তৎপর গয়াক্ষেত্রে করিয়া যে গমন, বিষ্ণুপদের পিণ্ড দিয়া করিছে যে দর্পণ। স্থানে স্থানে বিদ্যভ্যাস করিতে যে লাগিল, স্থানে স্থানে সকল বিদার কর্মে নিপুল যে হইল। কালেতে সকল করে করে খণ্ডায়ন, হরির শনির দৃষ্টে দ্বিজের যে নন্দন। শুনিতে হরির মন বুদ্ধ উড়ে গেল, ভূমিতে ভূমিতে দ্বিজ বহুদূর যে গেল। যে দশাতে আপনি পড়িয়াছে ভগবান, খণ্ডকীটা শিলা কাটাই পাই যে ত্রায়ণ। চতুর্বর্ষে বর্ষের যে শিলা কাটাই যে ছিল, তাহাতে শালগ্রাম শিলা হয়ে গেল। ইন্দ্র অঙ্গের ভগের যে চিন্তা হয়েছিল, সেই শনির কোপে পড়িতে যে ভূমিতে যে লাগিল। আচম্বিত বিগতে নগর উপস্থিত, দেখিয়া সে তথা কি হৈর সুপতি। বিব্রের রাজা হয় শ্রীবত্র ভূপতি, শাস্ত্রে দণ্ডর সদা ধর্মের যে মতি। তাহার সবাই দ্বিজ উপস্থিত হইল, দেখিয়া শ্রীবত্র রাজা নভ্যন্তনা হইল। কোন বিদায়ের তবে বলো হে সুমতি, কোন বংশোদ্ধার বলো যে সম্প্রতি। শুনিয়া দ্বিজের পুত্র কয়ে সমাচার, সুমঙ্গল নাম ধরি ওহে গুণধর। প্রতিদিন দুঃখ আমি নাহি পিতা মাতা, স্বদেশে বিদেশে যাও যাও যে যথা তথা। উদ্দেশ্যে সম আমি ভূমিতে দেশেতে, জীবন ধারণ করি অতি ক্লেশেতে। শ্রীবস্তে বলে রাজা দ্বিজ পরিচর, আমারে আশ্রয় থাকি মোরে কি পা যে কর। শাস্ত্রে নিপুল তুমি বুঝিও অনুমানে, আমারে করো তুমি বাক্যের যে সন্ধানে। আমার আছেল দুই যুগল নন্দন, তব স্থানে পড়াইব এই আকাঙ্ক্ষিত। রাজবাচ্য সুমঙ্গল কষ্ট ইষ্টমন, চিনিতে নাহির দ্বিজ শনির ছলনা। এই রূপ কিছুদিন হইল বিগত, পড়ুয়ার বেশে শনি হইল উপনীত। জিজ্ঞাসিয়া দ্বিজ হয় তব আগমন, পড়ুয়ার আইন তুমি তুমি বিদ্যমান। দ্বিজ বলে মহাশয় করো অধ্যয়ন, হে করি ইচ্ছামুখ করো অধ্যয়ন। যত্নের সহিত তোমার পড়াই যে এখন, নানান শাস্ত্র তুমি করো যে অধ্যয়ন। শুনিয়া শাস্ত্রের বাক্য সন্তুষ্ট হইল, তাহার নিকট শনি পড়িতে যে লাগিল। ব্যাকরণ স্মৃতিকাব্য সংখ্যা দর্শন, অল্প দিনের মধ্যে সে সমুদয়। বিভ্রের পরিচয় চাই যে তখনই, শনি বলে কি দিব মোর পরিচয়। শনির নাম মোর সূর্যের যে তনয়া, সুমঙ্গল কয়ে তুমি মান্য দেবতা। আমারে সৌভাগ্য দেখো পেয়েছি তোমারে, যদি হে প্রসন্ন দেব হইল আমারে। কিসে মন দুঃখ যাবে বলো দয়া করে, আমার উপর আছে তোমার কটাক্ষ করে। কিসে যাব বলো দেখি ইয়ার স্থাপন, শনি বলে করি তবে গুণবন সয়। মন কোপে 10 মাত্র মাল কাত্র রয়, আর ভোগ আর 10 দণ্ড আছে। 10 দণ্ড আর আসিবে আসিবে জেনে পাশে, তবে 10 দণ্ড পায়েতে তুমি অতি কলষ্টেতে। পস্তাইতে সুখের লেজ ঘুচিবে অরিষ্টিতে, সপ্তে দিবসে গিয়া ভাগীরথীর তীরে। এক মনে এক ধানে ধাগে মুরারি রে, মন কপে পড়িতে অপুষ্টই যুক্তি। হইলাম সত্য আমি এই স্থির যুক্তি, এত বলি শনির হইল অন্তর্ধান। আর না দেখিতে পাইলে বিপ্রের সন্ধান। শনি আজ্ঞা মন তবে গঙ্গার তীরে, এক শনে দ্বিজ মন ভজে মুরারি রে। 10 দণ্ড পূর্ণ হইয়া জ্ঞানে যে করি, দাঁড়িয়া মুখে বলে শ্রীহরি শ্রীহরি। কিন্তু 10 দণ্ড পূর্ণদান দেখিয়া তখনে, নয়ন মুদিয়া রায় ভজে নারায়ণে।
সূর্যপুত্র হেরিমোর কোপে জয় হইয়া সুমঙ্গল শাস্ত্রে দিতে মঙ্গল যে ছাড়িয়া সেই দুই রাজাপুত্র চাই যে দ্বিজেতে মায়া করি দ্বিজিপুত্র হইল নিজ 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 মায়া কত্রে দুই মুন্ডদয় গড়ি বিপ্রের নিকট লয় যায় যে তরাতরি নয়ন মুদিয়া বিপ্র করি অধ্যায়ন কাটামুন্ড ফেলে তার কুরুর ওপরে হে রাজা স্থাপন দেখে পুত্রর অমঙ্গলে ভাগীরথীর গঙ্গাত্রে উপনীত হইয়া দেখিয়া বিপ্রের করে কাটামুন্ড দয় হাহাকার করি রাজা ভূমিতে যে লুটায় রাজা অতি দুঃখ মনে বাড়ি বয়নে দুই নয়নে কাঁদিতে কাঁদিতে হাহাকার বলের দারুণ বিধি নিয়েছে পুত্র নিধি মোর বংশে করিয়া সংহার বিদ্যাবনে জন দেখি সংসারে বিপ্রের রাখি পরিবার দিত যত্ন করি তবে পুত্র গুণবান সুখতে সময় যে প্রাণ এই বাঞ্ছা সদা মনে করি হিয়াতে বিপ্র কয় সুমতি আমারে কি করিব নির্বাস শরণত্য আসিয়া মুখ যাই যে ছাড়িয়া যে বুক ভালো কর্ম করিলে প্রকাশ এত স্নেহের ধন যদি হে নয় বিধন রাজ্য ধনে কি করিব প্রয়োজন ডুবিতে সদাগর জলে হৃদয়ে সদাগর যায় জলে মন মন জ্বরে যে তখনই হৃদয় মোর ফেটে যায় প্রাণে নাহে আহে যায় শূন্য হইয়া আমার আলয় হে প্রাণ নিধি শীতল করিয়ে যে হৃদি তোমার বিনা করি নিশ্চয় হাহাকার করি রানী বচেতে চাই যে হানি কাঁদিতে যে ভূমিতে যে কোটায় ক্ষণে ওঠে ক্ষণে বসে নয়ন নয়নে ভাসে বলে মোর হিরি ফেটে যায় আমি এ ভূপতি ফণি মোর যে আমার মণি মণি আমি তোমার বিব্রয় দেখিয়া দিয়াম প্রাণ রাত মা বলি মোরে যে ডাক কর্ণের জুড়াইছে শ্রবণে না হেরি তব মুখ বিদ্যা দিয়া যাই যে বুক এ শোক কইতে না যে পারি হায় রে বিধাতা আজ বলো চাঁদ মুখের কথা রাখি হে হৃদয়ের ধরি কোন প্রভু কীর্তিবাস কি কইব সর্বনাশ আমারে পুত্রের মরণ কি দোষে হয়েছি দোষ গলাতে লাগে যে ফাঁসি প্রাণে নাই যাই যে বিসর্জন ত্রিশূন্য শূন্য হেই এ প্রাণ কেমনে ধরি পুত্রদ্বয় আমার নিধন হিরিমোর ফেটে যায় প্রাণে আর নাহি সায় অঙ্গ্রেতে ভাই দুজো নয়নে পুত্রহীন হয়ে যায় তাহার জীবন ছায় এই জীবন ধরে মোর বিদ্ধে এমনি মনিতে আমি ত্যাগ মা মুজ্জন ভূমিতে ভূমিময় মুচিতে যায় এদিকে শ্রীবৎস রাজার জীবনে যে দিলাম লাশ এমনেতে ডাকে ভূপতি প্রধান বাদ পুত্র ধন ওহে আয় দুজন জন তোর মুখ কাঁদিতে নিরধন শত্রুতে হলো অঙ্গ ভারী আর না সইতে যে পারি চলো যাই দিকের অন্ধরে শুনো শুনো চরমন করো বিপ্রের বন্ধন কারাগারে রাখো সম্প্রতি বিশ্বাস করি কচ না করে বিপ্রের বন্ধন বিপ্র হয় সর্বসিদ্ধ দাতা বিদেশ হইল প্রাণ নাহি যে পরিত্রায়ণ বিপ্রের সন্ধান ছাইয়া কারাগারে সদাগর শনির স্থাপন করে দুই নয়নে বাড়ি যে ঝরঝরে ঝরে দেখিয়া শনির হইল অন্তরে সদাগর বাজাইতে চলিল অন্তরে স্বপ্ন ছেড়ে রাজা কইল শনিস্তর সদাগর আমি দুঃখ করি যে স্থাপন কারাগারের খুলি রাজার সদাগরে কয় তবে দোষ নাই কিছু শোনো মহাশয় মনের দুঃখতে যাও আপন দেশেতে পাইলে অনেক কষ্ট বৈদুর্যে রোধে সদাগর বলে রাজা তবে দোষ যে নাই শনির কোপেতে আমি যত কষ্ট যে পাই সন্তুষ্ট হইল রাজা তবে কোল দিত তত তরি লয়ে যায় সাধুর বিদায় লইল মনেতে শনির পথ ভাসিতে ভাসিতে
অল্প দিনের ফিরে আসিতে দেশেতে, দেশেতে আসিয়া অগ্রে শনি পূজা যে করে, জ্ঞাতি কুটুম্বিতা লহু যে বহুতরে, নানানবিধ করে স্থাপন যে মনে মনে। পড়াইতে প্রসাদ খায় মিলে সকলে, প্রতি শনিবারের করো শনির আরাধনা। ব্রাহ্মণ পণ্ডিত দেয় ধান ধান ধারা, তাৎপর সকলে মনোদন দিয়া। শনিবারের কর পূজা সপ্ত দিয়া, শনি রুষ্ট হইল কষ্ট যে অপমান, সেই কষ্ট নিবারিত সাধ্য আছে কার। শনি রুষ্ট হইল তার দুঃখ নাই যে ঘাটে, আপনি রহেম শনির তার নিকটে। শনির মহিমত্তা গীত করিব শ্রবণে, নবগ্রহের তুষ্ট করে ভানুর যে নন্দনে। তৎপর শনি তবে গয়া এত গরিব বন্ধুগণ রাখিজ মনেতে, ভক্তি বরে শনিগ্রহণ করিজ পাঠ্যায়নে, সকল বিপদ হরে পড়ে যে ত্রায়নে। বেদের কথল কথা আছে যে প্রমাণ, শাস্ত্রে গোপন হইয়া নাহি যে আয়দন। দিন করি বিশ্বাস শঙ্করনাথ যে কয়, শনির পদেতে মোর মরি যে রয়। হরি হরি মুখে বলো সপ্তে বন্ধুগণ, শনির কথা হইল যে সমর্পণ। শনি দেবতে হরি হরি বলো। এখান থেকে চন্দন ফোটার জন্য